আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। প্রথমেই বলে নিই, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা লিথিয়াম ব্যাটারি নিয়ে মোটামুটি আইডিয়া রাখেন, তাদের জন্য। এটা মোটেও আপনি ঘরে ট্রাই করবেন না। ওকে, সো আমি আসলে আজকে ভিডিওটা করতে যাচ্ছিলো লিথিয়াম ব্যাটারি রিপেয়ার নিয়ে। এই ধরনের ভিডিও আমি যদিও করি না, কিন্তু একটা ভিডিও করছিলাম লাস্টবার একজন লোকের ব্যাটারি আপনাদের সাথে শেয়ার করছিলাম, যে সে চায়না থেকে এনেছিল। তো ওনার আপনার ব্যাটারিতে প্রবলেম হয়েছে, আমি এটা ঠিক করে দিচ্ছি যেহেতু নতুন ব্যাটারি ছিল। আচ্ছা, এখন আপনাকে দুইটা জিনিস বুঝতে হবে। লিথিয়াম ব্যাটারি আপনার কখন রিপেয়ার করা যাবে আর কখন রিপেয়ার করা যাবে না। ওকে, সো প্রথমত আপনি আগে জেনে নেন যে আপনি কখন লিথিয়াম ব্যাটারি রিপেয়ার করতে পারবেন না, বা রিপেয়ার করার ট্রাই করা আপনার জন্য আসলে বোকামি ছাড়া কিছুই হবে না। তো এখানে আমার কাছে দুইটা ব্যাটারি আছে। সো এখানে আমি দুইটার সিনারিও বলি। প্রথমত এই দুইটা ব্যাটারি ব্র্যান্ড নিউ, অলমোস্ট ব্র্যান্ড নিউ, দেখেও মনে হচ্ছে ঠিকঠাক, আমি খুলেও চেক করছি। যাই হোক, তো এখন কখন কোন ক্ষেত্রে আপনারা আসলে লিথিয়াম ব্যাটারি রিপেয়ারের জন্য ট্রাই করবেন না, প্রথম শর্ত আপনি কখনোই যখন একটা ব্যাটারি 1 বছরের বেশি ইউজ হবে, আমি তো নর্মালি 6 মাসই ধরি, আপনার যে 6-7 মাসের বেশি ইউজ হইলে ওই ব্যাটারিটা আসলে রিপেয়ার করা যাবে না। বা যাবে না বলতে ঠিক তা না, রিপেয়ার করা আপনার ঠিক হবে না। এটা আপনার কমন সেন্স, আপনার প্রথম ধারণা আপনার, বা আপনি এটাকে কী বলে, ফার্স্ট ইমপ্রেশন। তবে এক্সেপশন থাকতেই পারে আপনার, সেগুলো আমি ধীরে ধীরে বলবো। এটা গেল প্রথম জিনিস, যে আপনার একটা ব্যাটারি যখন আপনার বেশি দিন ইউজ হবে, বা একটা সার্টেন সময়ের পরে যখন ইউজ হবে, তখন সেটা আপনার রিপেয়ার করা যাবে না। অ্যান্ড সেকেন্ড কেস যে ফর এক্সাম্পল যে মাইলেজ কমে গেছে, আপনার মাইলেজ কমে গেছে, এই ধরনের ব্যাটারি আপনার রিপেয়ার করা যাবে না। এটাও একটা বুঝে নেন যে এটা কেন বলছি, সেগুলো আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন। যে মাইলেজ কমে গেছে সেটা আপনার ব্যবহার করা রিপেয়ার করা যাবে না আপনার। আচ্ছা, এই দুইটা কন্ডিশন যদি আপনি পার করে ফেলেন, যেন এই দুইটা কন্ডিশন আপনার চলে গেছে, বাকি ক্ষেত্রে আপনি রিপেয়ার করতে পারবেন। আচ্ছা, রিপেয়ার কখন কখন করতে পারবেন? ফর এক্সাম্পল আপনার ব্যাটারি হঠাৎ করে চার্জ হচ্ছে না, এটা একটা কেস হতে পারে। তারপর আপনার ব্যাটারি হঠাৎ করে কানেকশন পাচ্ছে না, এটা একটা চার্জ হতে পারে। শর্ট সার্কিট হয়েছে, এগুলো একটা কেস হতে পারে। আরও ডিফারেন্ট কেস হতে পারে, আপনার ব্যাটারি হঠাৎ করে কাজ করা বন্ধ করে দিচ্ছে, এটা যে কোনো কারণে হতে পারে। হঠাৎ করে কাজ করা বন্ধ করে দিচ্ছে, অথবা আপনার কাজ করতেছে না, চার্জ দিচ্ছে না। এই ধরনের সমস্যা হলে আপনি ব্যাটারি রিপেয়ারের জন্য ট্রাই করতে পারেন। ওকে, সো আপনি ব্যাটারি রিপেয়ার করতে গেলে কখন ট্রাই করবেন সেগুলো তো আমি বললামই। আচ্ছা, এখন আপনাদেরকে যে আমি বললাম যে আপনি কেন ট্রাই করবেন না, প্রথম রিজন এক একটা চাইনিজ যে সাইকেলগুলো থাকে, এগুলোতে যে ব্যাটারি ব্যবহার করা হয়, এগুলো সাধারণত 300 সাইকেল, 300 সাইকেল। অর্থাৎ আপনি যদি প্রতিদিন একবার করে চার্জ দেন, আপনি 1 বছরও চালাতে পারবেন না। আপনি অ্যাপ্রক্সিমেটলি যেগুলো কম দামি সাইকেল, দামি সাইকেলগুলোর হিসাব ভিন্ন। লাইফ সাইকেল থাকে, যে আসলে কতদিন পর্যন্ত একটা সেল ব্যবহার করা যাবে, এটাকে বলে লাইফ সাইকেল। আপনি কতগুলো চার্জ করতে পারবেন। সো ফর এক্সাম্পল, আপনার লাইফ সাইকেল যদি 300 হয়, 90% বাংলাদেশের সাইকেলের লাইফ সাইকেল হলো 300, 90%। আচ্ছা, সো আপনার যদি লাইফ সাইকেল যেগুলো ভালো সেগুলো হিসাব ভিন্ন। তো আপনার যদি লাইফ সাইকেল এতদিন হয়, তাহলে আপনি 1 বছরের মোটামুটি 8-9 মাস টানা, বা 1 বছর ইউজ করলে, কিছু কিছু সাইকেল 1.5 বছর পর্যন্ত ঠিকঠাক চলে আপনার। আবার সেটা 1 বছর পরে গিয়ে আস্তে আস্তে মাইলেজ ড্রপ করে। আচ্ছা, এখন বলি 1 বছর হয়ে গেলে ব্যাটারিগুলো ড্যামেজ হয় এমন না, তখন মাইলেজ কমে যায় আপনার। ওকে, সো এখন এই তো বললাম যে আপনি যদি মনে করেন যে আপনার 1 বছর চালায় ফেলছেন, এটার লাইফ সাইকেল অলমোস্ট শেষ, এই সময় রিপেয়ার করা আসলে বোকামি ছাড়া কিছুই হবে না। ওকে, সো আপনি রিপেয়ার করতে গেলে কী কী জিনিসগুলো আপনি দেখবেন সেটা একটু আপনাদেরকে বলিনি। আপনি ব্যাটারি ডায়াগনোসিস কীভাবে করবেন, যে সমস্যা কীভাবে দেখবেন। প্রথম প্রবলেম, যদি আপনি দেখতেছেন যে হঠাৎ করে কোনো কানেকশনই আসতেছে না আপনার, যেমন এই বিএমএস, এটা আপনার, আমি একটা ব্যাটারি খুলছি, এটা এগুলো মেইন আউটপুট লিড। সো আপনি যদি দেখেন যে ব্যাটারিটার প্রথম এই লিড থেকে কোনো কানেকশনই আসতেছে না, কোনো ভোল্টেজই আসতেছে না, যদি এরকম দেখেন, তাহলে বিএমএসের প্রবলেম হয়েছে। সহজ ভাষায় এটা আপনি প্রথমেই বুঝতে পারবেন। ঠিক আছে, সো আমি আমার ব্যাটারিটা আমি একটু ডায়াগনোসিস করবো। সেটা আমি আসলে এক হাতে তো করতে পারতেছি না। আচ্ছা, আমার ট্রাইপড ইউজ করা দরকার ছিল। ওকে ফাইন, আমি এখানে একটু লাগাই আপনাদের কানেকশন দিয়ে দেখাই যে কী অবস্থা। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার 34 ভোল্ট আসছে, আপনার 34 ভোল্ট আসছে আপনার, আমি এখানে কানেকশন দেওয়ার পর। সো প্রথম ক্রাইটেরিয়া কি, আপনি জাস্ট দেখবেন যে এটার কী অবস্থা। সো আমার প্রথম ক্রাইটেরিয়া, আমি চিন্তা করছিলাম যে আমার বিএমএস হয়তো সমস্যা হয়েছে, কিন্তু আমার এখানে বিএমএসের প্রবলেম হয়নি। এটা গেল, যদি বিএমএসের সমস্যা হইতো তাহলে কোনো এখানে আউটপুট আসতো না আপনার। আচ্ছা, এটা একটা। অ্যান্ড সেকেন্ড জিনিস আপনারা যেটা দেখবেন সেটা যদি চার্জ না হয়, সেক্ষেত্রে এই ধরনের পোর্টগুলোতে সমস্যা হয়, লুজ কানেকশন থাকে। আজকে আমি একটা ব্যাটারি পাইছি, আমাদেরই একটা ব্যাটারি, সো সেখানে আপনার এটা লুজ কানেকশন ছিল, যার জন্য চার্জ হয় না আপনার। তো আপনি এটা চেক করবেন, যখন ব্যাটারি ঠিক আছে, চার্জ ঠিক মতো না হলে তো আপনার ব্যাটারি চলবে না, স্বাভাবিক। আপনি চার্জিংয়ের পয়েন্টটা দেখবেন। আচ্ছা, তারপরে যে জিনিস আপনাকে দেখতে হবে সেটা বিএমএস ঠিক আছে। এখন
বিএমএস ঠিক আছে, আউটপুট দিচ্ছে, দেন আপনার তারপরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার সেলগুলো ঠিক আছে নাকি। এখন প্রতিটা সেল তো আসলে খুলে খুলে কেটে কেটে দেখা সম্ভব না, তার জন্য খুব শর্টকাট একটা আইডিয়া আছে। প্রত্যেকটা ব্যাটারিতে এই জিনিসগুলো থাকে, সেটা হচ্ছে আপনার, আমি যখন এই ব্যাটারিটা খুলি, তো আপনি এখানে বিএমএসটা দেখতে পাচ্ছেন আপনার, হ্যাঁ, দুই ব্যাটারি ডায়াগনোসিস সেম। সো এখানে আমি একটু বের করে ব্যাটারিটা দেখে আপনাকে। আচ্ছা, এটা তো আমি খুলে রাখছি। আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার বিএমএস এর যে লিডগুলো আছে আপনার, ঠিক আছে, এইগুলো খোলার পরে দুইটা দুইটা করে আপনি চেক করবেন। প্রত্যেকটা তার কিন্তু আপনার প্রতিটা ব্যাটারির সারির সাথে কানেক্টেড, মানে প্রতিটা ব্যাটারির সাথে আপনার হলো এই তারগুলো কানেক্টেড আপনার। সো আপনি যদি দুইটা দুইটা করে দেখেন, দুইটা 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 করে চেক করবেন আপনি, প্রত্যেকটা ব্যাটারি চেক করবেন। আপনি নেগেটিভ থেকে শুরু করবেন, প্রথম দুইটা দিবেন, তারপর দুইটা, তারপর দুইটা দুইটা করে দেখবেন। তাহলে আপনার প্রতিটা সেল আপনার ভোল্টেজ দেখবেন, যদি ভোল্টেজগুলো সমান হয়, প্রতিটা সেলের ভোল্টেজ যদি আপনার একদম এক্স্যাক্টলি সমান হয়, তাহলে আপনার হচ্ছে হলো বুঝতে হবে সেল মানে ব্যাটারিগুলো হেলথ খুবই ভালো, মানে ব্যাটারিগুলো হেলথ খুবই ভালো। অ্যান্ড এগুলো যদি পুরান হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার হচ্ছে হলো মানে সমান হইতে পারে। যদি আপনার নতুন ব্যাটারি হয়, একটা কেস হলো নতুন ব্যাটারির ক্ষেত্রে যদি প্রত্যেকটা ব্যাটারির ভোল্টেজ সমান হয়, তার মানে বুঝতে হবে যে ব্যাটারিতেও সমস্যা নেই, বিএমএসও প্রবলেম নেই। আসলে এখন প্রবলেমটা কোথায়? আমার দুইটা ব্যাটারির ক্ষেত্রে সেম সমস্যা, মানে এইগুলো এমনি বাইরের দৃষ্টিতে কোনো সমস্যা নেই। তো আমি এখন যে জিনিসটা করবো সেটা হচ্ছে আমি এখন এগুলোকে চার্জ করবো, আপনার ফুল চার্জ করবো, করার পরে তারপরে যে কাজটা করবো সেটা হচ্ছে আমি আপনাকে এগুলো লোড টেস্ট করবো। আপনার লোড টেস্ট বলতে বোঝাচ্ছি হচ্ছিলো এগুলোর ক্যাপাসিটি আমি চেক করে দেখবো যে আসলে কত ক্যাপাসিটি থাকা দরকার আর কত আছে। যেমন এটার মধ্যে আমার ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছিলো আপনার হলো এগুলো আই থিঙ্ক আপনার এটা কত এম্পিয়ার আমি আগে দেখি। এই ব্যাটারিটা আপনার হচ্ছে হলো 10 এম্পিয়ারের ব্যাটারি আপনার, মানে এক একটা সেল 2500 মিলি করে আপনার আছে এখানে। সো আমি যদি একে ডিসচার্জ করে 60 ভোল্ট 20 এম্পিয়ার পাই, তার মানে এখানে সব কিছু ঠিক আছে, আপনার ব্যাটারিও ঠিক আছে, এভরিথিং ঠিক আছে, সমস্যা না সাইকেলে, বুঝতে পারছেন। অ্যান্ড এই ব্যাটারিটার ক্ষেত্রেও সেম, এটা আই থিঙ্ক লিথিয়াম পলিমার ব্যাটারি আপনার, আই থিঙ্ক এটা পলিমার, এখানে লেখা আছে তাই লিথিয়াম পলিমার। সো এখানে আমি ঠিক ক্যাপাসিটি চেক করে দেখবো, যদি ক্যাপাসিটি ঠিক থাকে তাহলে আপনার এই ক্যাপাসিটি ইউজুয়ালি চেক করে এই ধরনের মেশিনগুলো দিয়ে আপনার, এই যে এই টাইপের মেশিনটা, এটা আমি রিসেন্টলি রিভিউ করেছিলাম আপনার, এগুলো দিয়ে ক্যাপাসিটি চেক করে আপনার ব্যাটারি। সো আমি কী বললাম, প্রথমত হচ্ছে হলো আমি একটু ওভারভিউ করে দিই আপনি কীভাবে ডায়াগনোসিস করবেন। প্রথম জিনিসটা হচ্ছে হলো আপনি কখনোই যদি পুরাতন হয় সেক্ষেত্রে হচ্ছে, আচ্ছা আমি শেষ করে নিই, এখানে যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে যদি আপনি এরপরও সমস্যা না পান, ঠিক আছে, আমি বললাম যে সাইকেলের সমস্যা, যে আপনি কী করলেন, আপনি এখানে প্রথমে বিএমএস এর কানেকশন দেখলেন, ঠিক আছে, তারপর আপনি ফিজিক্যাল কোনো মানে লুজ কানেকশন আছে কিনা সেটাও চেক করলেন, আপনি ব্যাটারি সেল ভোল্টেজ চেক করলেন, তারপর আপনি ক্যাপাসিটি চেক করলেন, সব কিছু চেক করার পরেও আপনি সমস্যা খুঁজে পাচ্ছেন না, তাহলে প্রবলেম কোথায়? দুইটা জায়গায় হতে পারে, আইদার আপনার ওই সাইকেলের সমস্যা, সাইকেলের প্রবলেম হতে পারে, অথবা আরেকটা রিজন হতে পারে সেটা হচ্ছে চাইনিজরা যে সেলগুলো দিচ্ছে এগুলো খুবই বাজে কোয়ালিটির আপনার, মানে এই সেলগুলোর হচ্ছে আপনার মানে খুবই বাজে কোয়ালিটি, যার কারণে এগুলো আপনার মনে করেন যে, অথবা সেকেন্ড গ্রেড সেল যেটাকে বলে আপনার, মানে এগুলো অলরেডি মনে করেন যে ফ্যাক্টরি ডিফেক্ট যেটাকে বলে আপনার, সেলের ভিতরেই সমস্যা আপনার, মানে এগুলোর গ্রেড খুবই খারাপ, নিম্ন গ্রেডের। এই নিম্ন গ্রেড এইসব গ্রেড ফেড নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, এগুলো আপনারা চেক করে নেবেন। যাই হোক, আমি ওভারঅল যা বললাম সেটা হচ্ছে প্রথমত আপনি যদি দেখেন যে ব্যাটারিগুলো বেশি দিন ব্যবহার হয়েছে, ঠিক আছে, স্টিল রানিং, ভোল্টেজ দেখাচ্ছে, সব কিছু ঠিক আছে, ওই ব্যাটারি আসলে ঠিক করার কোনো মানে হয় না। আপনার 1-1.5 বছর চালায় ফেলছে, মাইলেজ কমে গেছে, ওগুলো আপনি ঠিক করবেন না। ওগুলো ঠিক করা মানে কি, সেল চেঞ্জ করা, ভিতরে সবগুলো ব্যাটারি চেঞ্জ করে ফেলতে হবে আপনার, পুরো কমপ্লিট সেল। আচ্ছা, এই ধরনের কন্ডিশন দেখলে আপনি মনে করেন যে ঠিক করার জন্য উদ্বুদ্ধ হবেন না, বা ঠিক করার চেষ্টাও করবেন না আপনি। অ্যান্ড সেকেন্ড বিষয় হচ্ছে হলো আপনি ঠিক করবেন কখন, সেটা হচ্ছে হলো যখন আপনি দেখবেন হঠাৎ করে অফ হয়ে গেছে এই ধরনের কেস, তখন আপনি ঠিক করবেন। প্রথমে দেখবেন হলো ভোল্টেজ আসে নাকি, ব্যাটারির আপনার ব্যালেন্স দেখবেন, ফিজিক্যাল কানেকশন দেখবেন, তারপর হলো আপনি হচ্ছে হলো এইগুলোই দেখবেন, আপনার কাছে এইটুকুই দেখার আছে। এইটুকু দেখতে গেলে আপনি হচ্ছে হলো হয়তো বা সমস্যা আপনি কোথায় পাবেন বলি, এখানে দেখতে পারবেন যে যদি প্রবলেম হয়, ম্যাক্সিমাম ব্যাটারিতে হয় কি যে মাঝখানে কোনো একটা উড়ে গেছে, মাঝখানে কোনো একটা লিথিয়াম ব্যাটারি চলে গেছে, অথবা সামনের দিকের অথবা পিছনের দিকের কোনো একটা ব্যাটারি ভোল্টেজ ড্রপ করছে আপনার। আর লিথিয়ামে যদি একটা ব্যাটারি ভোল্টেজ ড্রপ করে তাহলে পুরো প্যাকের ওপর ইফেক্ট ফেলে। সো আই হোপ এই বেসিক ভিডিওটা আপনারা হচ্ছে হলো বুঝতে পারছেন। আর একটা মেন উদ্দেশ্য হচ্ছে হলো এই ধরনের ভিডিও আমি বানাতে চাই না, তার কারণ হচ্ছে মানুষ বোকামি করে, মানুষ আসলে বুঝতে চায় না আপনার, তারা নিজেদের মতো করে আপনার অনেকে পণ্ডিতি করে আপনার কাজ করে, অ্যান্ড এগুলাতে খুব ডেঞ্জারাস কাহিনী ঘটে আপনার। এই জন্য আমি রিপেয়ারের ভিডিও করতে চাই না আপনার। আর মানুষ আসলে যেই কাজটা ভুল করে সেটা হচ্ছে আপনার অনেকে কী করে, বিএমএস নষ্ট হলে ডাইরেক্ট করে দেয়। আমি এরকম অনেক কেস দেখছি আপনার। একজন সাইকেল বিক্রেতা, সেই ভদ্রলোক আমাকে বলছে যে সে হচ্ছে ভাই আমি আপনার হচ্ছে হলো
একজনকে দিয়ে রিপেয়ার করাইছিলাম, ব্যাটারি ব্রাস্ট হয়ে গেছে। তো আমি এটাকে খুব ভালো মতো ওনার কাছ থেকে কোশ্চেন করে জিজ্ঞেস করে মানে অ্যানালাইসিস করে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ওই ভদ্রলোক এই ব্যাটারিগুলোকে আপনার ডিরেক্টলি বিএমএস ছাড়া, আপনি বিএমএস ছাড়া কোনোভাবেই চালাতে পারবেন না। বিএমএস ছাড়া, বিএমএস নষ্ট হয়েছিল, ডাইরেক্ট করে দিছে আপনার। তো ডাইরেক্ট করে দিলে যেটা হওয়ার সেটাই হয়েছে, ব্যাটারি সারা রাত চার্জ হয়েছে, ব্যাস রাত্রেবেলা কোনো এক সময় এটা ব্লাস্ট হয়ে গেছে ব্যাটারি আপনার, বা ব্যাটারি আপনার ফুলে গেছে, বা আপনার ব্যাটারিতে মনে করেন যে সাইকেলের মধ্যে সমস্যা হয়েছে, মানে নানান ধরনের প্রবলেম হতেই পারে। সো এই সব দিক থেকে অবশ্যই সাবধান থাকবেন আপনারা। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কোনো সাজেশন থাকলে সেটাও করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।